হ্যালো আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার নতুন আরেকটা রেসিপিতে। আজকে তৈরি করে দেখাবো হুবহু বাবুর্চির স্টাইলে কিভাবে ঘরে আপনারা সামান্য কিছু উপকরণ দিয়ে জালি কাবাব তৈরি করতে পারবেন। তো চলুন দেখে নেই এই রেসিপিটি। প্রথমে এখানে আমি গরুর মাংসের কিমা নিয়ে নিয়েছি, এখানে 500 গ্রামের মতো আছে। তো আপনারা চাইলে কিন্তু এখানে চিকেন দিয়েও এটা তৈরি করে নিতে পারবেন। তো আমি গ্রাইন্ডারে এটাকে গ্রাইন্ড করে নিয়েছি। সাথে 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম রসুন বাটা, সাথে দিব এখানে 1 টেবিল চামচের মতো আদা বাটা। এটা ফ্রোজেন অবস্থায় আছে, যখন আমি মাখাবো এটা কিন্তু মেল্ট হয়ে যাবে। তো এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া, এটা আপনাদের স্বাদ অনুপাতে নেবেন। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ধনিয়ার গুঁড়া, সাথে এখানে হাফ চা চামচ জিরার গুঁড়া। আর এখানে আমি যোগ করব এখন এটা হচ্ছে গরম মশলার গুঁড়া, এটাও আমি প্রায় হাফ চামচের মতোই দিয়েছি। আর এখানে দিলাম লবণ স্বাদ মতো। আর এটা যেহেতু রেস্টুরেন্ট স্টাইল হবে এবং বাবুর্চির স্টাইল, এখানে আমি কিছুটা আজিনামোটো মানে টেস্টিং সল্ট ব্যবহার করছি, এটা আমার স্বাদ অনুপাতে। আর দিয়ে দিচ্ছি এখানে 2টা স্যাশের হলো প্যাকেটে রাখা যে টমেটোর সসটা আছে সেটা আমি দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এতে কিন্তু কাবাবের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এখানে চপ করা আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এই মনে করেন 1/3 কাপের মতো। আর দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি 2 টেবিল চামচের মতো। এখানে আমি কিছুটা পুদিনা পাতাও দিয়ে দিচ্ছি। আসলে প্রথমে আমি পুদিনা পাতাটা দিয়েছিলাম, তারপরে 3 টেবিল চামচের মতো আমি ধনের পাতা এবং মরিচের কুচি দিয়ে দিলাম প্রায় 1.5 টেবিল চামচের মতো। এখানে আমি 2টা রুটিকে ব্রেডকে এভাবে আমি গ্রাইন্ড করে নিয়েছি, এটা ব্রেড ক্রাম হিসেবে আমি ব্যবহার করছি। এটা কিন্তু ড্রাই অবস্থাতে যেটা পাওয়া যায় সেটা না, এটা একদম কাঁচা যে রুটিটা থাকে সেটা আমি দিয়ে দিলাম এবং আমার প্রয়োজন অনুপাতে আমি এটাকে বাড়িয়ে কমিয়ে দিতে পারবো। তো আমি করে রেখেছি, এখন আমি সম্পূর্ণ উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা খুবই প্রয়োজন, কারণ যে মশলাগুলো আছে সেই মশলাগুলো কিন্তু ভালো মতো মিশে যেতে হবে। তো আমি এই যে দেখুন সুন্দর করে ভালো করে মিশিয়ে নিলাম এবং আমার মনে হচ্ছে যে আমার পুরো ব্রেড ক্রামটাই লাগবে, তাই আমি পুরো ব্রেড ক্রামটাই এটার সাথে মিশিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে আমি এটার সাথে মিশিয়ে দিয়েছি। হ্যাঁ, আর একটা হচ্ছে ইনগ্রিডিয়েন্টস আমি ভুলে গিয়েছিলাম, আর সেটা হচ্ছে লেবু। 1 স্লাইস লেবু এখানে একটু চিপে দিবেন, আর এটাতেও কিন্তু স্বাদটাকে কাবাবের অনেকটাই বাড়িয়ে দেবে। তো এই লেবুর রসটা দিয়েও কিন্তু আমি বেশ ভালো করে এটাকে মথে নিব ঠিক এইভাবে, এবং প্রত্যেকটা জিনিস যেন একটার সাথে ভালো মতো কম্বাইন্ড হয়। আর খুব বেশি নরম হয়ে গেলে আপনারা এখানে ব্রেড ক্রাম্ব বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। তো আমার মনে হচ্ছে আর প্রয়োজন নেই, তো এটা আমার মাখানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন এই কাবাবের শেপগুলো করে নিব। সাধারণত আমরা কিন্তু এরকম গোল গোল একটু চ্যাপ্টা বড়ার মতো যে শেপটা, এটাই কিন্তু সাধারণত আমরা কাবাবের বানাই। তো আমি এর ব্যতিক্রম করছি না এবং হাতের তালুতে নিয়ে আমি গোল করে সুন্দর করে আমার যতটুকু ছোট বড় সেরকম আমি তৈরি করছি। তা আপনারা চাইলে এটাকে খুব অনেক বড়ও করতে পারবেন, আবার ছোটও করতে পারবেন। তা আমি এইভাবে সবগুলো বল তৈরি করে নিচ্ছি ঠিক এইভাবে। কাবাবের শেপগুলা আমার দেওয়া হয়ে গেছে, আমি একটা ট্রেতে আলাদা করে নিয়েছি, কিছুটা আমি ফ্রোজেন করে রেখে দিব। আর এই কয়টা আমি আপনাদেরকে ভেজে দেখাবো। তো আপনারা কিন্তু এটা ফ্রোজেন করে রেখে পরবর্তীতে আবার ভেজে খেতে পারবেন। তা আমি যেগুলো এখন তৈরি করব সেই জন্য আমি এখান থেকে 2টো ডিম নিয়ে নিচ্ছি। আর এই ডিমের ভিতরে একদম লবণ দেওয়ার কোনোই প্রয়োজন নেই, আর যারা আপনারা একটু লবণ বেশি খান তারা দিতে পারেন। তো আমি এই ডিমগুলোকে ভালো করে বিট করে নিচ্ছি ঠিক এইভাবে। ডিমগুলোকে খুব ভালো মতো বিট করে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এপাশে আমি কিন্তু একটা কড়াইয়ে তেল পর্যাপ্ত পরিমাণ নিয়ে নিয়েছি এবং একটা কাঠির মাধ্যমে দেখে নিলাম যে এটা গরম হয়েছে কিনা। তো ভালো মতো গরম হওয়ার পরে আমি ডিমে এটাকে ডিপ করে করে কাবাবগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। আর এটা জালি কাবাবের মানেই হচ্ছে কিনা উপরে জালি জালি থাকবে, এই যে ডিমের যে অংশগুলো থাকে এটা কিন্তু একটু বেশি পরিমাণ তৈরি করতে হবে। তো আমি এক পাশ হয়ে গেলে আর এক পাশটা উল্টিয়ে দিচ্ছি। মোটামুটিভাবে 5 থেকে 7 মিনিট করে ভাজলেই কিন্তু আমাদের কাবাবটা তৈরি হয়ে যাবে, 7 মিনিটই লাগে। তা আমি উপর দিয়ে একটু জালি ভাব আনার জন্য ডিমটাকে একটু ছড়িয়ে দিচ্ছি ভাবে আঙ্গুলের সাহায্যে। তো দেখুন এটা কিন্তু আমার তৃতীয়বারের এই যে উল্টানোটা প্রায় হয়ে গেছে। তো
তো এখন একটা ঝাঁঝরিযুক্ত চামচ দিয়ে আমি এটাকে তেলটিকে ঝরিয়ে একটা প্লেটে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। আর নিচে কিন্তু অবশ্যই কিচেন টাওয়ালটা ব্যবহার করবেন, কিচেন টিস্যু যেটা। তো এটার এক্সট্রা তেলটা সোক করে নেবে। এই যে দেখুন আমার তৈরি হয়ে গেছে কত মজাদার সুস্বাদু জালি কাবাব। দেখে নিশ্চয়ই খেতে মন চাচ্ছে। আসলে এটা খুবই সুস্বাদু হয়েছিল। একটু ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে আমার এই জালি কাবাবটি। আশা করি আপনারা ঈদ তেহারে বা যে কোনো অনুষ্ঠানে এই জালি কাবাবটি বানিয়ে কিন্তু অনায়াসেই খেতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।